সবই আছে কিন্তু শুনতে সময় নাই। এই জিনিসটা ছিল বিগত খানিকটুকু কিছু ছেড়ে দিলে বাংলাদেশে ভাইরাল হয়ে গেলে পয়সা। তখন সে মনে দুঃখ নিয়ে শুনতো তো বুঝলি। পয়সা কামাই ছাড়ছি ভিডিও করছিস মতন মুখে কথাটা কেন বলছিস? ছুঁয়ে গেল ওইদের কমতে। আরে মুনমুন এখন বন্ধ রাখ, যখন তখন কথা কোকিলটা কোকিল সময় আইবে। আজ ঘনিয়েছে যে দিন, আর এই মাস দুয়ে তারপরে আবার আলু চাষ হবে। আরে মুনমুন বিরিয়ানি কবে হবে বল? কবে তোদেরই সময় হয়েছে না। আমি আমি এখন মোটামুটি প্রতিদিনই ঘরে রয়েছি। আমার তো